পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করব ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি কথা দিয়েছিলাম আগের ভিডিওতে রোজার আগে যে আমি রোজার মধ্যে স্পেশাল কিছু অফার নিয়ে আসবো। আপনার ডান পাশে দেখতে পাচ্ছেন যে অনেক গিফট আছে। এগুলা কি সবকিছু দিয়ে দিবেন? হ্যাঁ, কাস্টমারকে দিব। এই যে মনিটর কিন্তু সর্বোচ্চ বড় গিফট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি আপনাদের আমাদের সবার ভালোবাসার মানুষ আমিন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আমিন ভাই। ওয়া আলাইকুম আসসালাম রবিন ভাই, কেমন আছেন? আর ভিউয়ার সবাইকে আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানিয়ে এবং পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকে আমাদের দর্শকদের জন্য কি কি প্যাকেজ থাকবে, প্লাস আপনি বলেছেন যে গিফটের ছড়াছড়ি আছে আজকের ভিডিওতে। হ্যাঁ, আমি কথা দিয়েছিলাম আগের ভিডিওতে রোজার আগে যে আমি রোজার মধ্যে স্পেশাল কিছু অফার নিয়ে আসবো। আর কথা রেখেছি, আপনার ডান পাশে দেখতে পাচ্ছেন যে অনেক গিফট আছে। এগুলা কি সবকিছু দিয়ে দিবেন? হ্যাঁ, কাস্টমারকে দিব। এই যে মনিটর কিন্তু সর্বোচ্চ বড় গিফট। যারা এই যে এখান থেকে একটা টোকেন উঠাবেন, এই টোকেনে যেই ভাগ্যবান বন্ধু আছেন কেউ পেয়ে যেতে পারেন এই মনিটর, অথবা এই পাওয়ার সাপ্লাই পেয়ে যেতে পারেন, অথবা এই যে কম্পিউটার কেসটাও পেয়ে যেতে পারেন। আর এই কম্পিউটার কেস, জি, এখানে হেডফোন দেখছেন, স্পিকার দেখছেন, ওয়াইফাই রিসিভার, আরও গিফট আছে। সবগুলো এখানে আনা পসিবল হয় না। টোটাল আমরা 100 জন বন্ধুকে গিফট দিব এই ধরনের গিফট। এই রোজাতে 100 জন বন্ধু পিসি কিনলে আমাদের ইউনিভার্সিটি থেকে এই ধরনের গিফটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এমনটাই বলা যায় যে পিসি কিনলেই মনিটরও ফ্রি পেয়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, এবং নিশ্চিত গিফট কিন্তু কিছু না কিছু থাকবেই থাকবে, গিফট ছাড়া কেউ যাবে না। এটা তো ঈদের আগে পর্যন্ত থাকবে। জি, 28 রমজান পর্যন্ত থাকবে। ঠিক আছে ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওটা তো পুরোটাই টোটালি একটা সারপ্রাইজ ভিডিও হতে যাচ্ছে। যে সারপ্রাইজ থাকে, অনেক বন্ধুরা এসএসসি পরীক্ষার্থী যারা ছিলেন তারা পরীক্ষা শেষ করেছেন, তারা এখন ফল প্রত্যাশী, বাসায় থাকবেন। অনেকে আগে থেকে চিন্তা করে রেখেছিলেন বা টাকাও জমিয়ে রেখেছিলেন যে একটা পিসি বিল করবেন, পরীক্ষার জন্য কিনতে পারেন নাই। অনেকে আছে কম বাজেট থাকে, বাবা মারা বাজারের জন্য পিসি কিনতে পারেন না, ছেলেদেরকে মেয়েদেরকে কিনে দিতে পারেন না, তাদের জন্য প্যাকেজ আছে। ছোটো ছোটো প্যাকেজ নিয়ে আসছি স্পেশালি এসএসসি বন্ধুদের জন্য। পাশাপাশি অন্য যারা ফ্রিল্যান্সিংয়ে কাজ করবেন, গেমিং করবেন, তাদের জন্য প্যাকেজ আছে ইনশাল্লাহ। ঠিক আছে, শুরু করে দেই। প্রথমে আজকে লো বাজেট দিয়েই একদম জি, লো বাজেট শুরু করি। যেহেতু বলেছি যে ছোট প্যাকেজ নিয়ে আসছি, 13,000 টাকা দিয়ে এই প্যাকেজটা নিয়ে আসছি ভাই। ফুল সেটআপ, তাও 19 ইঞ্চি মনিটর দিয়ে কিন্তু। ওকে, এটা কিন্তু খুবই ভালো একটা বিষয়। আর এই প্রসেসর রেখেছি কোরাই 3 থার্ড জেনারেশন প্রসেসর রেখেছি। আপনারা হয়তো অনেকে মন খারাপ করতে পারেন যে কোরাই 3 থার্ড জেন দিয়ে কাজ করা যাবে। বন্ধুরা, ফ্রি ফায়ার গেম হয়তো খেলা যাবে না, ল্যাগ করতে পারে, বাট চেষ্টা করবেন অনেকে হয়তো ফ্রি ফায়ার গেমও খেলা যাবে। আর এন্ট্রি লেভেলে যে টুকটাক গেমগুলো আছে যেগুলো আসলে এই প্রসেসর দিয়ে খেলা পসিবল, চেষ্টা করবেন, আশা করি খেলা যাবে। সব মিলিয়ে 13,000 টাকার এই প্যাকেজে যারা একদম বিগিনার আছেন, ফ্রিল্যান্সিং দিয়ে ক্যারিয়ারকে স্টার্ট করবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য আশা করি খুব স্পেশাল একটা প্যাকেজ হবে। এবং বাসাতে কম্পিউটার কিনে কম্পিউটার কাজ শিখবেন। অনেক অফিসে আছে কোনোভাবে বাজেট বাড়াতে পারেন না, খুব কষ্ট হচ্ছে এটা কম্পিউটার কেনার জন্য। কম্পিউটারের কাজ অফিসে স্টাফকে দিবেন, ওয়ার্ড এক্সেলে কাজ করে নিশ্চিন্তে নিয়ে যাবেন। এটা দিয়ে ওয়ার্ড এক্সেলে সব ধরনের কাজ করা যাবে। তো আজকে 13,000 টাকার প্যাকেজে কোরাই 3 থার্ড জেনারেশনের এই প্রসেসরটা রেখেছি। যেহেতু স্টক কুলার থাকে না, সাথে একটা সিপি কুলার দিয়েছি। আপনারা যদি আরও ভালো মানের সিপি কুলার এটাও নিতে চান সেটাও নিতে পারবেন, বাট এই পিসির জন্য এই সিপি কুলার এনাফ। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, ওয়ারিয়রের 8GB DDR3 1600 MHz র্যাম। আজকে অফার রেখেছি, 3 বছর ওয়ারেন্টি থাকবে। অফিসিয়াল একটা প্রোডাক্ট হবে, 1000 টাকার মধ্যে প্রাইসটা হবে। এবং এই প্রাইসে DDR3 8GB ওয়ান অফ দ্য বেস্ট র্যাম হবে। পরের 8GB DDR3 1600 MHz র্যামটা আজকে এই অফারে রেখেছি। খুব সুন্দর একটা এসএসডি দিয়েছি কিংস্যান্ডের 120GB সাথে একটা এসএসডি অফার রেখেছি। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে এতে ছোটো এসএসডি দিয়ে কি পিসিতে কাজ করা পসিবল। আসলে বাজেট বাড়াতে চাইনি। কেউ যদি 256 নিতে চান বা NVMe নিতে চান 256 সেটাও নিতে হবে, কারণ এই মাদারবোর্ডে M.2 NVMe স্লট আছে। মানে 61 বোর্ডে NVMe স্লট আছে। জি, এই মাদারবোর্ড নিয়ে কথা বলতেছি, এসএসডি নিয়ে যেহেতু কথা বলতেছি, এসএসডিটা বলি। সেটা হচ্ছে যে আপনারা 120 দিবে পিসি বিল করেন, ফিউচারে যদি স্টোরেজের বেশি প্রয়োজন হয়, ক্যাপাসিটি বেশি নেওয়ার প্রয়োজন হয়, আপনারা অ্যাড করে নিতে পারবেন। আর কিংস্যান্ডের 120GB 7 এসএসডি আজকে অফার রেখেছি। ওকে, ওয়ারেন্টি 3 বছর। হ্যাঁ, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবে। এবং 1300 টাকার মধ্যে বা 1350 টাকার মধ্যে বেস্ট একটা এসএসডি হবে। ঠিক আছে, ইসোনিকের H61 DA1 এই মডেলের 61 চিপসেটের মাদারবোর্ড আজকে অফার রেখেছি। আপনারা জানেন বাজারে 61 চিপসেটের যত মাদারবোর্ড আছে ওয়ান অফ দ্য বেস্ট সেলিং মাদারবোর্ড, প্রচুর সেল হয় এই মাদারবোর্ডটা। 61 মডেল, জি, প্রচুর সেল হয়। আমরা অফিসিয়ালি প্রচুর পিসি দিয়ে থাকি এই মাদারবোর্ডটা দিয়ে। আজকে আমি 5টা পিসি দিচ্ছি, আবার একটা কর্পোরেট অফিসে i3 থার্ড জেন দিয়ে। আর যেহেতু আমরা রেগুলারলি পিসি সেল করছি, আপনারা নিশ্চিন্তে দিতে পারেন ইসোনিকের 61 এই মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডে M.2 NVMe স্লট, HDMI BGA পোর্ট এবং 2টা র্যাম স্লট পেয়ে যাবেন, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে, খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। যেহেতু বাজেট বিল 13,000 টাকা করেছি, 8GB কোনো কম্পিউটার কেস দিয়ে নাই। রিভেঞ্জারি EQ200 ব্ল্যাক এই মডেলের মাইক্রোসফটের কম্পিউটার কেস আজকে অফার রেখেছি।
ইনবিল রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ আপনার এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। প্রাইসটা হবে 2323 বা 2350 টাকা এবং পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে। ইনবিল পাওয়ার সাপ্লাই সহ 2350 টাকার মধ্যে বেস্ট একটা কম্পিউটার কেস হবে। ওয়ানটেকের 19 ইঞ্চি এলইডি একটা মনিটর দিয়েছি, এইচডিএমআই বিজিএ পোর্ট সহ এই মনিটর রেডি করা আছে। এইচডিএমআই কেবল থাকবে 4000 টাকার আশেপাশে প্রাইসটা হবে এবং সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং ভালো রেজলিউশন একটা মনিটর হবে 19 ইঞ্চি। ঠিক আছে, ইনটেক মনিটর ওয়ারেন্টি 1 বছর। হ্যাঁ ভাইয়া, আমি কম দামি প্যাকেজ করেছি সবার জন্য, বাট কিবোর্ড মাউসটা সুন্দর দিয়েছি। ফরবির কিবোর্ড মাউস এটা গেমিং কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি 750 থেকে 800 টাকার মধ্যে আপনার এই গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন কিবোর্ড মাউসের এবং ভালো একটা 8GB কিবোর্ড মাউস হবে। ওকে ভাইয়া, টোটাল এই প্যাকেজ হয়েছে 13,000 টাকা। 13,000 টাকা সমান সমান। হ্যাঁ, ওই পাশে কিন্তু গিফট আছে, গিফট আইটেম কিন্তু এখানে অনেক আছে, অনেক আছে। এই যে এখান থেকে টোকেন উঠাবে, নিশ্চিত গিফট নিয়ে যাবে, কিছু না কিছু থাকবেই থাকবেই। কেউ খালি হাতে ফিরে যাবেন ইনশাল্লাহ। নেক্সট প্যাকেজটা করেছি আমরা ভাইয়া 15,500 টাকা দিয়ে। এটাও কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা অফার। এটার সাথে 19 ইঞ্চি মনিটর। হ্যাঁ, যারা একটু বেশি বাজেট আছে 2-3 হাজার টাকা তারা এটা নিবে এবং যারা ফ্রি ফায়ার খেলবে, প্রথমে বলে নিচ্ছি অনেক বন্ধু ফ্রি ফায়ার খেলতে চান, বাট আমি গেমটাকে কখনই প্রেফারেন্স দেই না। অনেক মা বাবা হয়তো আমার ভিডিও শুনে মন খারাপ করবে, আমি গেমকে কখনই প্রেফারেন্স দিই না। আপনারা কাজ শিখবেন, কাজ শিখে ফিউচারে টাকা আর্ন করলে আপনার ফ্যামিলির উপকার হবে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা এই পিসি দিয়ে ফ্রি ফায়ার গেম খেলা যাবে সেটা বলেছি। অফিসিয়াল কাজ করে ফ্রিল্যান্সিংয়ের কাজ শুরু করবেন, কেরিয়ারকে শুরু করতে যাচ্ছেন, স্টার্ট করতে যাচ্ছেন, এই পিসি কিনে কাজ শুরু করবেন। আস্তে আস্তে করে আরও ভালো দামি পিসি কিনবেন, টাকা আর্ন করে অফিসিয়াল কাজ করে সেটা করা যাবে। এন্ট্রি লেভেলের টুকটাক গ্রাফিক্সের কাজ শেখা, এডিটিংয়ের কাজ শেখা সবই করা যাবে। অফিসিয়াল সব ধরনের কাজ এই প্রসেস দিয়ে পিসি বিল করে। আর আপনাদের পছন্দের Core i5-এর 4th জেনারেশনের 4570 এই মডেলের 3.2 GHz এর প্রসেসরটা আজকে অফার রেখেছি। আপনারা জানেন এই প্রসেসরটা ট্রে অবস্থায় ইম্পোর্ট হয়, এই জন্য আলাদা করে সিপি কুলার দিয়েছি এবং বাজেটটা হবে নাগালের মধ্যে 15,500 টাকা দিয়ে i5 14 দিয়ে প্যাকেজটা করেছি আপনাদের জন্য। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, যেহেতু i5 4th জেনের মাদারবোর্ড 81 এর মাদারবোর্ড দিতে হবে। ইসোনিকের H81D এই মডেলের 81 চিপসের একটা মাদারবোর্ড আজকে অফার রেখেছি। M.2 NVMe স্লট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। HDMI BGA পোর্ট আছে। 3300 থেকে 3350 টাকার মধ্যে প্রাইস হবে এবং এই প্রাইসে ওয়ান অফ দ্য বেস্ট সেলিং মাদারবোর্ড। ইসোনিকের এই মাদারবোর্ড দিয়ে প্রচুর পিসি সেল হয় এবং বাজেট ফ্রেন্ডলি, সবাই এই মাদারবোর্ডটা চায়। ইসোনিকের স্লট থাকবে, NVMe স্লট থাকবে। ইসোনিকের H81D এই মডেলের 81 চিপসের মাদারবোর্ডটা আজকে অফার রেখেছি। খুব সুন্দর একটা 27 দিয়েছে, এটা কিংস্যান্ডের 240GB 27 আজকে অফার রেখেছি। কেউ যদি NVMe নিতে চান, যেহেতু এই মাদারবোর্ডে M.2 NVMe স্লট আছে, আপনারা চাইলে NVMe নিতে পারবেন। বাজেট করেছি 15,500 টাকা, বাজেট বাড়াতে চাইনি, এই জন্য 27 দিয়ে এই অফার নিয়ে আসছি। খুব ভালো একটা 27 240GB হবে আর সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে 1900 টাকার মধ্যে। আর কিংস্যান্ডের 240GB 27 আজকে অফার রেখেছি। র্যাম দিয়েছি ওয়ারিয়র 8GB DDR3 1600 MHz র্যামটা আজকে অফার রেখেছি 1000 টাকার আশেপাশে। প্রাইসটা হবে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং এই প্রাইসে বাজারে যত র্যাম আছে ওর মধ্যে বেস্ট র্যাম হবে। কমপ্লেন খুবই কম, আপনার সেল সাপোর্ট অনেক ভালো। ওয়ারিয়র 8GB DDR3 1600 MHz র্যামটা আজকে i5 4th জেনের এই অফারে রেখেছি। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। আমি ইদানিং এই কম্পিউটার কেসটা দিয়ে ইউজারকে পিসি দিচ্ছি। সুন্দর একটা কম্পিউটার কেস, ফার্স্ট প্লেয়ার কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ফার্স্ট প্লেয়ারের MC2 এই মডেলের মাইক্রোসফটের কম্পিউটার কেস আজকে অফার রেখেছি। সামনের সুন্দর একটা লুকসের একটা কম্পিউটার কেস হবে। ইনবিল রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ আপনার এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং বাজেটটা 2300 থেকে 2350 টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসের। আপনার কেউ যদি RGB সহ কম্পিউটার কেস নিতে চান এই ধরনের, সেটাও নিতে পারবেন এই প্যাকেজটা কাস্টমাইজ করে। বাট বাজেট করেছে 15,500 টাকা। এই কম্পিউটার কেসটা আপনাদের জন্য পছন্দ করেছি। ওয়ানটেকের 19 ইঞ্চি LED একটা মনিটর দিয়েছে, HDMI BGA পোর্ট সহ এই মনিটর রেডি করা আছে। HDMI কেবল থাকবে 4000 টাকার আশেপাশে প্রাইসটা হবে এবং এই প্রাইসে বাজারে যত 19 ইঞ্চি LED মনিটর আছে আশা করি বেস্ট একটা পছন্দ হবে, বেস্ট মনিটর হবে এবং রেজুলেশনটাও ভালো পাবেন, সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে। ফরবির কিবোর্ড মাউসের একটা কম্বো সেট দিয়েছি 800 টাকার মধ্যে আপনারা RGB কম্বো সেটটা পেয়ে যাবেন। ভাইয়া কেউ যদি এটাতে অফিসিয়াল কিবোর্ড মাউস নিতে চান সেটাও নিতে পারবেন চেঞ্জ করে। বাট আমি আজকে এখানে যে কিবোর্ড মাউসটা রেখেছি RGB, আপনারা চাইলে অন্য কিবোর্ড মাউস অফিসিয়ালও নিতে পারবেন। ঠিক আছে, সবকিছু মিলিয়ে প্রাইসটা হচ্ছে 15,500 টাকা। এটা কিন্তু খুবই ভালো একটা বাজেট আর একটা বেস্ট সেলিং প্রসেস। আমি ছোট ছোট প্যাকেজ নিয়ে আসছি কারণ আমি প্রথমে বলেছি যে SSC বন্ধু যারা আছেন তারা স্টুডেন্ট, তারা কম বাজেট থাকে, তাদের জন্য স্পেশালি 3টা প্যাকেজ করা, তারা পছন্দ করবে এই ধরনের প্যাকেজগুলো, কাজ শিখবে। 21,000 টাকা দিয়ে i5 6 জেন দিয়ে অফার নিয়ে আসছি, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে। i5 6 জেনের এই প্রসেসরটা জাতীয় প্রসেসর, সবাই বলেন 6500 3.2 GHz এর i5 6 জেনের প্রসেসরটা রেখেছি এই অফারে
খুব সুন্দর একটা ভারী সিপি কুলার দিয়েছে, 8 GB একটা সিপি কুলার হবে। i5 6 এর সাথে এই সিপি কুলারটা খুব ভালো যায়, ভালো পারফরমেন্স পাওয়া যায়। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। যেহেতু বাজেট বিল 21,000 করেছি, আমি 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ডে যাই নাই। কেউ যদি 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ডে যেতে চান সেটাও পারবেন, বাট আমি ইসোনিকের H110DA1 এই মডেলে 110 চিপসের মাদারবোর্ডটা এই অফারে রেখেছি। M.2 NVMe স্লট সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। HDMI BJ পোর্ট আছে এবং সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে 4,300 থেকে 400 টাকার মধ্যে এবং এই প্রাইসে 110 চিপসেটের বেস্ট বোর্ড হবে ইসোনিকের H110DA1 এই মডেলের মাদারবোর্ডটা এই অফারে রেখেছি। র্যাম দিয়েছি কিংস্টন হাইপারএক্সের 8GB DDR4 এর 26টি মেগাহার্টসের র্যামটা আজকে এই অফারে রেখেছি। 26টি মেগাহার্টসের DDR4 হিটসিং সহ যত র্যাম আছে আমি মনে করি এটা বেস্ট র্যাম, সবাই পছন্দ করে যেহেতু হিটসিং আছে, পারফরমেন্স অনেক ভালো, কমপ্লেন খুবই কম, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। 1650 টাকার মধ্যে আপনি এই র্যামের প্রাইসটা পেয়ে যাবেন। ভাই নতুন একটা NVMe দিয়ে অফার নিয়ে আসছি, যদিও বাজারে অ্যাভেলেবেল আছে, বাট ফার্স্ট টাইম আমি আপনার চ্যানেলে এই NVMe দিয়ে রিভিউ দিচ্ছি। P300 পেট্রিয়টের 256GB NVMe এই অফার রেখেছি, খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল একটা প্রোডাক্ট হবে এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে সব 256 যে NVMeর দাম 3,000 টাকার কাছাকাছি চলে গিয়েছে, বাট এইটার দামটা আমি রেখেছি 2500 বা 2550 টাকা। এটা খুবই সুস্থির একটা খবর, যদি এটার দাম ডে বাই ডে বেড়ে যাবে, 3,000 টাকার কাছাকাছি চলে যাবে। P300 256GB NVMe আজকে অফার রেখেছি, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং বেস্ট একটা NVMe হবে। অফিসিয়াল ওয়ারেন্টি? ইয়েস, অফিসিয়াল ওয়ারেন্টি। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। এটা হলো পিসি পাওয়ার ব্র্যান্ডের, পিসি পাওয়ার X2603 RGB ফ্যান সহ এই মডেলের মাইক্রোসফটের কম্পিউটার কেস আজকে অফারে রেখেছি। হোয়াইট একটা কম্পিউটার কেস হবে, যারা হোয়াইট কম্পিউটার কেস পছন্দ করে তাদের বেস্ট একটা পছন্দ হবে। ইনবি রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ আপনার এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। সাইডে ফুল টেম্পার গ্লাস, সামনে দুইটা ARGB ফ্যান বা RGB কালার চেঞ্জিং ফ্যান সহ এবং পিছনে একটা RGB ফ্যান সহ আপনার এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। টোটাল 3টা ফ্যান থাকবে এই কম্পিউটার কেসটাতে, RGB ফ্যান। আর গোছানো একটা কম্পিউটার কেস হবে, 3300 টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই সহ কম্পিউটার কেস হবে। ওকে। আর মোটর কিন্তু আছে ভাইয়া, মোটর হচ্ছে যে A1 টেকের 19 ইঞ্চি LED একটা মোটর দিয়েছে। কেউ যদি 22 ইঞ্চি নিতে চান প্যাকেজের সাথে কাস্টমাইজ করে সেটাও নিতে পারবেন, বাট বাজেট করেছি 21,000 টাকা, এই জন্য A1 টেকের 19 ইঞ্চি LED মোটর পছন্দ করেছি। 1 বছর ওয়ারেন্টি থাকবে, 4,000 টাকার মধ্যে প্রাইসটা হবে এই মোটরের। ঠিক আছে, সব কিছু মিলিয়ে প্রাইসটা? কিবোর্ড মাউস বাকি আছে। আচ্ছা, আওলার F3061 এই মডেলের একটা গেমিং কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি 950 থেকে 1000 টাকার মধ্যে। আপনারা কিবোর্ড মাউসের হোয়াইট এই কম্বো সেটটা পেয়ে যাবেন। যেহেতু কম্পিউটার কেসটা হোয়াইট রেখেছি, এটার সাথে মিলিয়ে আমি কিবোর্ড মাউসটা হোয়াইট রেখেছি আজকে, সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। ওকে, এই ছিল 6 জেন প্যাকেজ। এটা প্যাকেজের প্রাইস হয়েছে ভাই 21,000 টাকা। 21,000 টাকা 19 ইঞ্চি মনিটর সহ, কিবোর্ড মাউস সহ। এদিক থেকে দেখিয়ে দেই, গিফট আইটেম সবগুলাই থাকবে, যার ভাগ্যে যেটা আছে। হ্যাঁ, টোকেন উঠাবে, যেটাই লাগে নিয়ে যাবেন। ঠিক আছে, নিশ্চিত। চলে যাই আমরা জাতির ক্রাশে। হ্যাঁ, জাতির ক্লাসে জাতীয় প্রসেস, এটা বাদ দেওয়া যাবে না। বারে বারে বলি যে যতদিন বানাবে AMD নিয়ে আসবো আপনাদের সামনে। বাদ দিলে তো বকা খেতে হবে। বকা খেতে হবে, হ্যাঁ বাদ দিলে। এটা যদি না বানে AMD বকা খাবে, আমরা AMD Ryzen 5 56 সিজি জাতীয় প্রসেসর অফার রেখেছি। যেহেতু এটা ছাড়া আসলে অফার পরিপূর্ণতা পায় না, এই জন্য এটা বারে বারে রাখি, সবসময় রাখি। 11,900 টাকা বা 950 টাকা প্রাইস ধরেছি। আমার ধারণা আজকে যারা ভিডিও দিচ্ছে, রিভিউ দিবে শুক্রবারের জন্য, আজকে বৃহস্পতিবার, শুক্রবারে এই অফারটা যাবে। আপনারা দেখবেন, বৃহস্পতিবার রাতে অফারটা যাবে শুক্রবারের জন্য। আমার মনে হয় শুক্রবার রাতে এই ধরনের প্রাইসিং করে এই প্রসেসরে কেউ দিবেন না। আমি চেষ্টা করি বেস্ট প্রাইস দিই। ভিডিওর নিচে ডেসক্রিপশনে সব প্রাইস দেখে নেবেন। প্রসেসরের প্রাইস ভালো করেছি, সব প্রাইস ভালো করেছি, সাথে গিফট রেখেছি। ভালোবাসি আপনাদেরকে এবং রমজানের সকলকে যারা পিসি বিল করবেন Ryzen 5 56 সিজি দিয়ে ভালো প্রাইসিং করে চলে আসবেন ইউনিভার্স টেকনোলজি। আজকে 37,500 টাকার এই প্যাকেজে AMD Ryzen 5 56 সিজি আপনাদের জন্য রেখেছি 11,900 টাকা মূল্য ধরে। ওকে, খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি আজকে। MS এর মাদারবোর্ড নিয়ে আসি নাই, 37,500 টাকা প্যাকেজ করেছি ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে, এই জন্য মাদারবোর্ডটা চেঞ্জ করেছি। বায়োস্টারের A520 MS এই মডেলের 520 চিপসেটের মাদারবোর্ড আজকে অফার রেখেছি। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। M.2 NVMe স্লট, HDMI DP পোর্ট থাকবে। প্রাইসটা হবে 6,900 টাকার মধ্যে। এই প্রাইসে 520 চিপসেটের বেস্ট একটা মাদারবোর্ড হবে, বেস্ট সেলিং মাদারবোর্ড হবে। আর বায়োস্টারে 520 MS অফিসিয়াল মাদারবোর্ড আজকে অফারে রেখেছি। ঠিক আছে, খুব সুন্দর, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি OCPC-র Extreme 8GB 32 মেগাহার্টজের DDR4 এর র্যামটা আজকে অফারে রেখেছি। খুব ভালো একটা র্যাম হবে, 2350 টাকার মধ্যে প্রাইস হবে এবং এই প্রাইসে বেস্ট একটা র্যাম আপনারা পেয়ে যাবেন। 32 মেগাহার্টজের কমপ্লেন খুবই কম এবং আফটার সেল সাপোর্টটা অনেক ভালো পাবে, সাথে লাইফ টাইম অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। রহিন ভাই, নতুন এবং সুন্দর একটা SSD দিয়ে NVMe দিয়ে অফার নিয়ে আসছি। আপনার ভিডিওতে নতুন? হ্যাঁ, আমার ভিডিওতে, আপনার ভিডিওতে নতুন। কারণ হচ্ছে কি,
আমি এই এনভিমিটা সেল করি না, এই জন্য বাজারে ওয়েস্টার্ন ডিজিটালের কপি এসিডি অ্যাভেলেবেল। এই আশঙ্কায় যে যদি কোনো একটা ইউজারের কাছে কপি এসিডি চলে যায়, আমরা অনেক সময় চিনতে পারি না ওয়েস্টার্ন ডিজিটালের এনভিমিটা, এই জন্য আমি সেল করি না অনেক দিন, বাট ফাইনালি নিয়ে আসছি কারণ এখানে ডিস্ট্রিবিউটর হোলোগ্রাম দেওয়া আছে, অথরাইজ ডিএচএল অথরাইজড প্রোডাক্ট। ডিস্ট্রিবিউশন হাব বাংলাদেশে অথরাইজ ডিস্ট্রিবিউটর দুইজন স্মার্ট টেকনোলজিস, এবং ডিস্ট্রিবিউশন হাব দুইজনই হচ্ছে ওয়েস্টার্ন ডিজিটাল অথরাইজ ডিস্ট্রিবিউটর। যেহেতু অথরাইজ প্রোডাক্ট, আমার কোনো টেনশন নাই, আমি আপনাদেরকে নিশ্চিন্তে দিতে পারবো। অফিসিয়াল প্রোডাক্ট নেবেন, অফিসিয়াল প্রোডাক্ট কখনই কপি আনা হয় না, অরিজিনালি হয়, আপনি নিশ্চিন্তে নেবেন। SN350 এই মডেলের 240 জিবি এনভিএমই আজকে রেখেছি, খুব ভালো রিড স্পিড পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট হবে এবং সাথে 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। বাজেটটা নাগালের মধ্যে 2750 টাকার মধ্যে 240 জিবি অফিসিয়াল এই এনভিএমটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ওকে ভাইয়া খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, ভেলোটপের রিয়াল 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে অফার রেখেছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে 1550 টাকার মধ্যে। রিয়াল 250 ওয়াটের যত ভালো মানের পাওয়ার সাপ্লাই আছে, ওয়ান অফ দ্য বেস্ট পাওয়ার সাপ্লাই হবে ভেলোটপের রিয়াল 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে অফার রেখেছি, সাথে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। নতুন একটা কম্পিউটার কেস দিয়েছি, খুব বেশি দিন হলো না যে এই কম্পিউটারটা বাজারে আসছে, রিভিউ দিচ্ছি, পিসি সেল করছি, ইউজাররা পছন্দ করছে। মডেলটা কি এটার? এটা হচ্ছে মোনাক হচ্ছে ব্র্যান্ড, আর মডেল হচ্ছে মিস্ট্রি বক্স X5। আচ্ছা, কেউ বললেই তো হবে যে মিস্ট্রি হ্যাঁ, বক্স। মোনাক মিস্ট্রি বক্স X5 এটা হচ্ছে মডেল। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, ব্ল্যাক এবং হোয়াইট। আমি হোয়াইট দিয়ে অফার নিয়ে আসছি। রিয়ার আর ইনবিল হচ্ছে যে 5টা ARGB ফ্যান সহ আপনার এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। ARGB ফ্যান কিন্তু সুইচিংয়ের মাধ্যমে কালার চেঞ্জ করা যাবে, এবং প্রাইসটাও কিন্তু খুবই সন্তোষজনক আপনাদের নাগালের মধ্যে। 3500 টাকার মধ্যে ARGB 5টা ফ্যান সহ আপনারা মোনাক মিস্ট্রি বক্স X5 পেয়ে যাবেন। আর আজকে আমি অ্যাকোরিয়ামে এই কম্পিউটার কেসটা এই অফারে রেখেছি। সুন্দর একটা মনিটর দিয়েছি, 22 ইঞ্চি বর্ডারলেস। জি, রিলাইসিসের 22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্টজের একটা মনিটর এই অফার রেখেছি। হোয়াইট একটা মনিটর হবে, যেহেতু আমি কম্পিউটার কেসটা হোয়াইট দিয়েছি, কিবোর্ড মাউস হোয়াইট রেখেছি, এই জন্য মনিটরটা হোয়াইট দিয়েছি। যদিও চাইনিজ ব্র্যান্ডের একটা মনিটর হবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে, তবে বেস্ট একটা মনিটর হবে। আমি প্রচুর পিসি ইউজারকে দিচ্ছি আপনি তো এই মনিটর প্রতিদিনই দিয়ে। বিল করেন। হ্যাঁ, কালকেও সেল করেছি এই মনিটর দিয়ে। 2 বছর ওয়ারেন্টি থাকবে 7500 টাকার মধ্যে এই মনিটরের প্রাইসটা হবে, এবং এই প্রাইসে 2 বছর ওয়ারেন্টি হোয়াইট বেস্ট একটা বর্ডারলেস মনিটর হবে। ঠিক আছে, মাউস কিবোর্ড তো থাকছেই। হ্যাঁ, আওলার অ্যাপ 3061 এই মডেলে একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি 1000 টাকার মধ্যে। হোয়াইট কিবোর্ড মাউসের বেস্ট একটা RGB গেমিং কম্বো সেট হবে, সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। ওকে, সবকিছু মিলিয়ে সবকিছু মিলে প্রাইস হয়েছে 37500 টাকা। বন্ধুরা চাইলে তো আপনার সাথে কথা বলে কাস্টমাইজ করে নিতে পারবে। জি, যে কোনো প্যাকেজ কাস্টমাইজ করে ইউজারে নিতে পারবেন, কারণ হয়তোবা আমি যে প্রোডাক্টগুলোতে অফার দিয়েছি কারো পছন্দ নাও হতে পারে, চেঞ্জ করে নিতে পারবেন মন মতো। হ্যাঁ, এবং আমার বাম পাশে গিফট কিন্তু আছে, মানে পিসি আপনি যেটা নেন গিফট আইটেম এখান থেকে পাবেন। এখান থেকে টোকেন উঠাবে, এই কাগজের ভিতরে যেই প্রোডাক্টে লেখা আছে সেই প্রোডাক্টটা আপনি আমার কাছ থেকে বুঝে নিয়ে যাবেন। আর যদি সেই প্রোডাক্টটা বুঝে না নিতে চান, ওই টোকেনের মধ্যে প্রোডাক্টের মূল্য লেখা আছে যে কত টাকা দাম। এটা যেদিন ড্র হবে এটার ভিডিও তো পাবলিশ হবে আপনাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দিচ্ছি আমরা রেগুলারলি। আজকে তাহলে 4টা প্যাকেজ ছিল আর গিফটের ছড়াছড়ি ছিল বলা জি যায়। ইনশাআল্লাহ, জি। ঠিক আছে, যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে তাদের জন্য সিস্টেম কি, যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখে? যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখেন তাদের সিস্টেমটা হচ্ছে যে ভিডিও দেখে যেটা পছন্দ হবে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে অথবা ডিরেক্টলি ফোন দিয়ে যোগাযোগ করে আপনি যেই পিসিটা বিল করবে সেটার জন্য 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর সিঙ্গেল কম্পোনেন্টের জন্য 1000 বা 500 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আপনার কাছে আমরা প্রোডাক্টটা পৌঁছে দিব, বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনি পিসি উঠে নেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, রবিন ব্লগসের পক্ষ থেকে আসলে তো ভালোবাসা বাড়িয়ে দিবেন। সবসময় রবিন ব্লগসের কাস্টমারকে ভালোবাসা দেয়, আর আমাদের সরাসরি শপে এসে ঠিকানাটা ওই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, অলওয়েজ দেওয়া থাকে। তারপরে বলে দিচ্ছি, খুব বিখ্যাত একটা মার্কেট সুভাষ সরকার আইসিটি ভবনে, ঢাকা এলিফ্যান্ট রোডে আমাদের এই ইউনিভার্স টেকনোলজি অবস্থান। আমার নাম আমিন ইসলাম, অলওয়েজ আপনাদের সাথে আছি। যে কোনো প্রয়োজনে আমার ভিডিও দেখবেন, অলওয়েজ রিকোয়েস্ট থাকবে। আর কোনো ধরনের প্রয়োজনে কোনো প্রবলেম হলে, আপনার সেলস সাপোর্ট নিয়ে কোনো সমস্যা হলে আমাকে ফোন দিয়ে সব কিছু সলভ করে নেবেন ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করে দেখা হবে। হ্যাঁ, আজকে আবারও দেখা হয়ে যাবে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।